फ्रेंड्स आज के भिडियोते एम एक स्टकर बेपारे आलोचना करते चले जे स्टकटी एखन अनेकटा अंडार व्यलू प्राइजे अवेलेबल आज तो चलो देखे नेब से कौन स्टक आ फ्यूचारे एर मध्य क्यों परफॉर्मेंस देखते पा से स्टक की मल्टीबैगर हवार गुण आना से सब किचू आज के भिडियोर माध्यम चर्चा करते चले फ्रेंड्स एख अब्दि जदि आपनारा स्टक बेंगली चैनल के सबसक्राइब ना करेछेन ताले सबसक्राइब कर नीन ए धरनेर नतून नतून बांग्लाते वीडियो देखार जोन्नो। फ्रेंड्स आपनारा जोदि चाइछेन निजेदेर टेक्निकल लेवल के स्ट्रंग करते ताले प्लेलिस्टे आसार पर टेक्निकलेर ओपर बेस्ट बेस्ट वीडियो आछे सेगुलो देखते पारेन एबं निजेदेर टेक्निकल लेवल के स्ट्रंग करते पार। चलुन फ्रेंड्स चले जाब मेन पॉइंटेर दिके। तो फ्रेंड्स आमरा चले एसेछि एनएससी इंडियार पेजेर ओपर एबं आजके आमि जे स्टकेर ब्यापारे आलोचना करते चलेछि सेई स्टक एखन ट्रेड करछे 150 टाकाते। आज के मध्य प्राय बोलते गेले 4% मुभमेंट आमरा देखते पेयेछि। देखुन एई स्टक ओपेन होयेछिल 145 टाकाते, हाई होयेछे 155 टाका 70 पैसा एबं लो होयेछे 144 टाका 15 पैसा। एर मध्ये आमरा देखते पाच्छि 52 उइक हाई आछे 201 टाका एबं 52 उइक लो आछे 60 टाका। तो कम्पानिर मध्ये आमरा देखते पाच्छि जे पोटेंशियल आछे कम्पानि ओपरेर दिके परफरमेंस आमादेरके देखाच्छे। एबं एर मध्ये देखुन डेलिवरी पार्सेंटेज आज के देखते पाव 46%। तो आप देखते एक भारि क्वान्टिटी ट्रेड हो मात्र 150 टाकाते स्टक मार्केटे अवेलेबल आज। तो चलो कम्पानी को सेक्टर बिलंग कर कम्पानी मध्य क्य विशेष गुण आता बोझार चेष्टा करब। तो फ्रेंड्स सबार प्रथमे आमरा देखबो शेयर होल्डिंग पैटर्न। तो प्रोमोटारेर काछे आमरा देखते पाच्छि जे होल्डिंग आछे 51.12%। आगे देखुन 2020-তে प्रोमोटारेर काछे होल्डिंग अनेकटाई कम छिलो, एखन आमरा देखते पाच्छि जे अनेकटाई बाड़िये नियेछे इनक्रीज करेछे। एफआईएलस एर मध्ये होल्डिंग रेखेछे 4.15%, रियल्स एर मध्य होल्डिंग रेखे 0.73% एवं पब्लिक एर मध्य होल्डिंग रेखे 43%। तो प्रोमोटर का होल्डिंग देखते पाच्छी वेरी गुड आछे राइट। एवं एखाने देखुन एफआईएलस एवं डीआईएलस किन्तु होल्डिंग के किछुटा कम करेछे, किन्तु गवर्नमेंटेर जा होल्डिंग छिलो सेटा एखन देखते पावा जाच्छे नेई, जिरो होये गेछे। तार साथे फ्रेंड्स एखाने देखते पावा आछे ए स्टक आमादेरके 1 week रिटार्न दिएछे 10%, 1 month 7.28%, 3 month आमरा देखते पाच्छि 6.70% अब दि रिटार्न दिएछे एबं 1 year देखुन 129% अब दि आमादेरके रिटार्न दिएछे। कम्पानी बेशी दिन पुरोनो नय, मात्र 1 बछर होयेछे स्टक एक्सचेंजे एसेछे एबं तार मध्ये 129% अब दि आमादेरके रिटार्न अलरेडी दिए दिएछे। तार साथे जदि आपनारा वल्यूम एनालाइसिस करबेन तो आज के आमरा देखते पाच्छि जे प्रचुर परिमाणे वल्यूम जेनरेट होयेछे। देखुन 39 lakh वल्यूम आमरा देखते पाच्छि जे जेनरेट होयेछे, माने अनेक परिमाणे बाइंग एबं सेलिंग समान परिमाणे होयेछे, एकजन बाइंग करेछे तो एकजन सेलिंग करेछे। तो एइभावे आमरा देखते पाच्छि जे एर मध्ये रिएक्शन होच्छे, तो सेइ कारणेर जन्य एर मध्ये वल्यूम प्रचुर परिमाणे जेनरेट होयेछे। इयारस्टार्टे अनेकटाई कम छिलो, 1 lakh छिलो, 1 week आगे आमरा देखेछि 9 lakh छिलो, 1 month आगे आमरा देखेछि 13 lakh छिलो, किन्तु आजके आमरा देखते पाच्छि जे अनेक তাই বেশি পরিমাণে ভলিউম জেনারেট হচ্ছে, যেটা খুবই একটা গুরুত্বপূর্ণ কথা আছে। চলুন চলুন দেখে নেব কোম্পানির নাম কি আছে। তো কোম্পানির নাম আপনাদের সামনে আছে হ্যামিস্পিয়ার প্রপার্টিজ ইন্ডিয়া লিমিটেড। फ्रेंड्स এটা একটা রিয়েলিস্টিক সেক্টরের স্টক আছে, স্মল ক্যাপ কোম্পানি আছে, মার্কেট ক্যাপ আছে 4121 করে, একদম ছোট একটা কোম্পানি আছে। কোম্পানির মধ্যে কোনো ডেপ নেই, ডেপ ফ্রি কোম্পানি আছে। রিয়েলিস্টিক সেক্টরের স্টক আছে। তো फ्रेंड्स আমরা কোন কোন সময় দেখে থাকি যে রিয়েলিস্টিকের মধ্যে প্রপার্টি যে বছর প্রচুর পরিমাণে বিক্রি হয় সে বছর আমরা দেখি যে অনেকটাই মুভমেন্ট দেখায়, এবং ঠিক উল্টোভাবে কোন কোন সময় আমরা দেখতে পাই যে প্রপার্টি একদম সেলই হচ্ছে না, তো সেই বছর হয়তো একদম ফ্ল্যাট থাকছে, কনসোলিডেশন করছে এবং ডাউনফলও দেখতে পাওয়া যায়। কিন্তু এবছর রিপোর্ট এসে পৌঁছাচ্ছে যে রিয়েলিস্টিকের মধ্যে একটা মুভমেন্ট দেখতে পাওয়া যাচ্ছে। বাকি যদি আপনারা রিয়েলিস্টিকের স্টকগুলো যদি দেখবেন, শোভাকে যদি দেখবেন, তো গোদরেজ কে যদি দেখবেন, তো তাদের মধ্যে একটা মুভমেন্ট আছে, কারণ এই বছরটা ডেফিনেটলি মনে করা হচ্ছে যে রিয়েলিস্টিকের জন্য আছে।
দেখুন কোম্পানি বেশি দিন পুরনো নয়, স্টক এক্সচেঞ্জ এসেছে অক্টোবরের 2020-তে এসেছে, দেন কন্টিনিউয়াসলি উপরের দিকে গেল, দেন তারপর কনসোলিডেশন করেছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে আবারও ওপরে ওঠার চেষ্টা করছে। তো আপনারা চাইলে অবশ্যই স্পিয়ার প্রপার্টিজের দিকে অবশ্যই নজর রাখতে পারেন। চলুন এর বিশেষ কিছু গুণ আমরা আছে সেটাও দেখে নেব। তো ফ্রেন্ডস এখানে আমরা চলে এসেছি স্ক্রিনের উপর, স্ক্রিনের উপর ফ্রেন্ডস দেখতে পাওয়া যাচ্ছে কোম্পানি এখন কোনো আমাদেরকে ডিভিডেন্ড দিচ্ছে না। ফ্রেন্ডস আগে আমরা দেখতে পাচ্ছি যে VSNL-এর ছিল এবং সেটা ডিমার্জ হওয়ার পর টাটা কমিউনিকেশনের হয়ে গেছে এবং এই কোম্পানি দিল্লিতে, পুনেতে, চেন্নাইতে এবং কলকাতার মধ্যে কাজ করছে। 739 একর ল্যান্ডের উপর কিন্তু এই কোম্পানি কাজ করছে। তো ডেফিনেটলি টাটা কমিউনিকেশন কিন্তু এখন এর মধ্যে যুক্ত আছে, তো এখন কিন্তু আমাদের একটা ভরসা করার জায়গাও আছে। আপনারা যদি এখানে দেখবেন তো কোম্পানি যেই সেক্টরে বিলং করছে, রিয়েলিটি সেক্টরে বিলং করছে, তো তার মধ্যে নাম্বার 8-এ আসছে। প্রথমেই বললাম যে একদম ছোট কোম্পানি আছে, 4,121 কোটির মার্কেট ক্যাপ আছে। জিরোধার প্ল্যাটফর্মের উপর হ্যামিস্পিয়ারে কিন্তু চার্ট আমি ওপেন করে নিয়েছি এবং এখানে আমি কিছু লাইন ড্র করেছি। আপনারা দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4 চারটে লাইন আমি ড্র করে নিয়েছি। চার্টকে ফ্রেন্ডস একটু আমরা বোঝার চেষ্টা করব। তার আগে ফ্রেন্ডস যদি এখনও অবধি দিওয়ালি গিফটের উপর ভিডিওটি না দেখেছেন তাহলে ফ্রেন্ডস অবশ্যই দেখে নেবেন, কারণ এখান থেকে কিন্তু অনেকটা বেনিফিট আপনারা পেতে চলেছেন এবং এই সুযোগটা কিন্তু ফ্রেন্ডস এই এক মাসের জন্যই ভ্যালিড থাকতে চলেছে। তো আপনারা চাইলে অবশ্যই ভিডিওটি দেখতে পারেন এবং বেনিফিট ওঠাতে পারেন। আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব জিরোধার প্ল্যাটফর্মের উপর। আবার আমরা ব্যাক করে এসেছি এবং এখানে দেখুন আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে এবং এই স্টক আজকে আমরা দেখতে পাচ্ছি যে অনেকটাই মুভমেন্ট দেখিয়েছিল, প্রায় বলতে গেলে 152 অবধি পৌঁছেছিল। 152 অবধি পৌঁছানোর পর আমরা দেখতে পাচ্ছি নিচে এসে ক্লোজিং দিয়েছে এবং এখন ট্রেড করছে 149-এর কাছাকাছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অলমোস্ট রেজিস্ট্যান্সের উপরে কিন্তু ক্লোজিং দিয়েছে। এখানে দেখুন রেজিস্ট্যান্সের উপরে আমরা দেখতে পাচ্ছি ক্লোজিং দিয়েছে এবং দাঁড়িয়ে আছে। যদি এই প্রাইসটাকে মেনটেন করতে পারে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই স্টক কিন্তু ওপরের দিকে যেতে চলেছে প্রায় 160-এর কাছাকাছি। তো প্রথম রেজিস্ট্যান্স 1 আমরা দেখতে পাচ্ছি 160-এর কাছাকাছি আছে, 160-টাকেও ক্রস করে নেয় তাহলে আমরা দেখতে পাচ্ছি নেক্সট যেই রেজিস্ট্যান্স আছে সেটা আছে 170-এর কাছাকাছি। 170-এর কাছাকাছি রেজিস্ট্যান্স 2 আছে এবং এটাকেও যদি মেনটেন করতে পারে, এর উপরেও যদি ক্লোজিং দেয় তাহলে ডেফিনেটলি নেক্সট রেজিস্ট্যান্স 3 আমরা দেখতে পাচ্ছি কোথায় আছে, 181 টাকার কাছাকাছি। এবং এই প্রাইসটাকেও যদি মেনটেন করতে পারে এবং ওপরে যদি ক্লোজিং দেয়, এর যে প্রিভিয়াস হাই আছে 201 টাকার কাছাকাছি, ডেফিনেটলি সেটাকে কিন্তু ব্রেক করে নেবে। ফ্রেন্ডস আমাদেরকে কিন্তু অবশ্যই সময় দিতেই হবে, এই অবধি কিন্তু লাভ দিয়ে চলে যাবে না, তার জন্য আমাদেরকে অ্যাটলিস্ট 6-12 মাস অবধি সময় আমাদেরকে দিতেই হবে, 6-12 মান্থ আমাদেরকে এই স্টকের মধ্যে সময় দিতেই হবে। তো আপনারা যদি কোনো ভ্যালুয়েবল প্রাইসের স্টকের দিকে যেতে চাইছেন, সস্তা স্টক খুঁজছেন, তাহলে ডেফিনেটলি আপনারা হ্যামিস্পিয়ার প্রপার্টি ইন্ডাস্ট্রিজের দিকে ফোকাস করতে পারেন। চলুন চার্টকে আমরা আরও বিশেষভাবে বোঝার চেষ্টা করব। ফ্রেন্ডস চার্টকে আমি এখানে একবার বোঝার চেষ্টা করব। দেখুন এই স্টক বেশি দিন পুরনো নয়, প্রথমেই বললাম অক্টোবর মাসে এসেছিলো, দেন সেখান থেকে লোয়ার সার্কিট নিচের দিকে নেমে এসেছে, দেন এখানে দেখুন কিছুদিন কনসোলিডেশন করেছে, রাইট? এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 69 থেকে এই স্টক প্রায় 200 অবধি পৌঁছে গেল। 69 থেকে আমরা দেখতে পাচ্ছি 200 অবধি পৌঁছে গেল। ডিসেম্বর থেকে আমরা দেখতে পাচ্ছি অলমোস্ট, দেখুন এর প্রাইস ছিল 201 টাকা, তো 69 থেকে 200 অবধি পৌঁছে গেল ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। তো আমাদেরকে অলমোস্ট 4 মাস তো সময় এখানেও দিতে হয়েছে, 4 মাস সময় দিতে হয়েছে। তো এখানে আমরা দেখতে পেয়েছি যে আমাদের পয়সা ডাবল থেকে 3 গুণ হয়ে গেছে। তো এতটা যখন উপরে উঠলো তো সেই কারণের জন্য এখানে প্রফিট বুকিং হলো, যারা নিচু লেভেলে বাইং করেছিল তারা প্রফিট বুকিং করলো, নিচের দিকে নেমে আসলো, দেন কনসোলিডেশনের পিরিয়ড দেখিয়েছে। আমরা দেখতে পাচ্ছি লম্বা সময় ধরে কনসোলিডেশনের পিরিয়ড দেখিয়েছে এবং এখন আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে মুভমেন্ট শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে অবশ্যই এই পজিশনে দাঁড়িয়ে হ্যামিস প্রপার্টিজের দিকে নজর রাখতে পারেন এবং 6-12 মাস হোল্ড করতে পারেন। এই স্টক কিন্তু মাল্টিবেগার করে আমাদের পয়সাকে রিটার্ন দিতে চলেছে।
RSI কে যদি দেখবেন তো এখানে আমি RSI কেও লাগিয়ে দিয়েছি RSI এর নাম্বার দেখতে পাওয়া আছে 63 এর কাছাকাছি তো স্ট্রং জোনের কাছেও আছে তাতে কোনো ডাউট নেই চলুন কমিউনিটি কি রায় দিচ্ছে সেটাও আমরা দেখে নেব তো আমরা চলে এসেছি মানি কন্ট্রোলের উপর মানি কন্ট্রোলের উপর ফ্রেন্ডস 100% বলছে বাইং করার জন্য একটা হিউজ কমিউনিটি এর মধ্যে বাইং করার জন্য রায় দিচ্ছে তো ফ্রেন্ডস আপনারা কি ভাবছেন হেমিস্ফিয়ার ব্যাপারে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিও কেমন লাগছে সেটাও কিন্তু লিখতে ভুলবেন না তাছাড়া ফ্রেন্ডস ভিডিও যদি ভালো লাগছে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু করে দেবেন চলুন দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে লাস্ট অব দি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।